আসসালামু আলাইকুম। নতুন আরেকটি আনবক্সিং ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার সামনে দেখতে পারতেছেন একবারে নতুন একটা স্মার্ট ওয়াচ। ইমিল্যাবের একবারে নতুন একটা স্মার্ট ওয়াচ আসছে আমাদের টেকডেনের শোরুমে। তো এই স্মার্ট ওয়াচটির নাম হচ্ছে ইমিল্যাব W13। এই স্মার্ট ওয়াচটিতে পেয়ে যাবেন আপনারা 1.43 ইঞ্চি AMOLED ডিসপ্লে এবং ব্লুটুথ কলিং ফিচার। তো স্মার্ট ওয়াচটিতে আপনারা পেয়ে যাবেন 100+ স্পোর্টস মোড, IP68 ওয়াটারপ্রুফ, মিউজিক কন্ট্রোল করতে পারবেন। তাছাড়া কত স্টেপ হাঁটাহাঁটি করতেছেন, 24 ঘন্টা হার্ট রেট, ব্লাড অক্সিজেন, ওয়েদার আপডেট, মিউজিক কন্ট্রোল, এইগুলা কিন্তু আপনারা এই স্মার্ট ওয়াচটিতে পেয়ে যাবেন। সো আমাদের টেকডেনের শোরুমে আজকে এই স্মার্ট ওয়াচটি আসছে। তো আমরা এই স্মার্ট ওয়াচটি এখন আনবক্সিং করব। দেখতে পারতেছেন অলরেডি আমি স্মার্ট ওয়াচটা আনবক্সিং করে ফেলেছি। ম্যাগনেটিক স্ট্যাপ, কিসলেট কেয়ার প্রোর কিন্তু এরকম সেম স্ট্যাপ থাকে। তো দেখি বক্সের ভিতরে কি আছে। বক্সের ভিতরে কিন্তু অরেঞ্জ কালারের একটা স্ট্র্যাপ দেওয়া আছে এক্সট্রা, সাথে আছে একটা ম্যাগনেটিক চার্জিং কেবল। তারপরে দেখতে পারতেছেন ম্যানুয়াল, স্মার্ট ওয়াচটি কোন অ্যাপস দিয়ে কানেক্ট করবেন বা কিভাবে কানেক্ট করবেন সব বিস্তারিত দেওয়া আছে এটার ভিতরে। সো স্মার্ট ওয়াচটি আমরা দেখি ওপেন করে। দেখতে পারতেছেন প্রথমেই ওপেন হওয়ার সাথে সাথে ইমিল্যাব দেখাইছে। অবশ্য ওয়াচ পেজটাও খুবই সুন্দর একটা ওয়াচ পেজ। ডান পাশ থেকে বামে সোয়াইপ করলে এখানে দেখতে পারতেছেন সব ফিচারগুলো দেওয়া আছে। এখানে কলিং ফিচার, অ্যালার্ম। এই স্মার্ট ওয়াচটিতেও কিন্তু একটা গেম দেওয়া আছে, অবশ্য গেম খেলা যায় স্মার্ট ওয়াচটিতে। ওয়াচ ফেসও দেখতেছেন খুবই দারুণ দারুণ ওয়াচ ফেস দেওয়া হয়েছে স্মার্ট ওয়াচটিতে। তো আপনারা যদি এই স্মার্ট ওয়াচটি পারচেস করতে চান অবশ্যই আমাদের টেকডেনের শোরুমে চলে আসবেন। টেকডেন থেকে পারচেস করলেই কিন্তু পেয়ে যাবেন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো এই ছিল ইমিল্যাবের W13 আনবক্সিং ভিডিও। তো এরকম আরও নতুন নতুন স্মার্ট ওয়াচের আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।